কয়েক বছর আগে তোমার কবিতা তখন কোনো লোকাল লিটল ম্যাগে প্রকাশ পেলে আবেগে উথলে উঠতাম। আমার চুলে বিলি কেটে যেত তোমার কবিতা। জল ঘোলা করা মেঘের দল আমার কুঁড়চি বাঁধা খোপার উপরে অসতর্ক আকাশের নিচে উড়ে যেত আশ্রম মাঠের ঈশান কোণ দিয়ে। ইদানিং তুমি প্রতিষ্ঠিত কবি, সেটা স্বীকার করো না। তবু বহু প্রচলিত প্রথম সারির পত্রিকায় তোমার কবিতার পোস্ট ফেসবুকে দেখি। শুধু তাই নয়, নামজাদা প্রকাশনা থেকে তোমার আস্ত কয়েকটা বইও বেরিয়েছে। কিন্তু আজ আমার সমস্ত অনুভব ছন্দে বিলীন। সেই ছন্দ অক্ষর বৃত্তে সাজাতে বৈখরি সাধনায় মহাকালিক মাত্রা গুণে যাই। আমি তোমার সেই সোনাঝুরির প্রেমিকা নই, আমি ছন্দের মা, আমি ছন্দের রূপকার, কথাকার, সর্বোপরি এক অটিস্টিক শিশুর মা। আমার পুরনো প্রেমিকের কবিতারা খোয়ায়ে ক্ষয়ে যাচ্ছে অবিরত। তোমার কথা মতো পথের প্রতিটি পাথরে পড়ে আছে কবিতা কণা। এক কাঠা রোদে ভেসে যাচ্ছে শীতের কাঁপন। যে বুদবুদে তুমি কবিতা খোঁজো, সেই বুদবুদের আভ্যন্তরের নিরাপত্তা দিতে বাতাস ব্যর্থ। অঙ্কের অনুবাদ খুঁটে খাচ্ছে চাতক। এসব দেখেও তর্জনীতে হেলান দিয়েছে ঠোঁট একপদী তাল গাছের মতো। কারণ বিধিবদ্ধ বাক্যের বৈখরি স্বাদ জোটেনি। আজ আমার আঁচলে আবহমানের আকাঙ্ক্ষা। অটিস্টিক শিশুর ঠোঁটে কথা বসানোর প্রচেষ্টায় পৃথিবীর শ্রেষ্ঠ কাব্য সাধনার স্বার্থপর সাধক। তুমিও মানো তোমার ছন্দ সাধনা সহজ, আমার ছন্দ সাধনা অনন্ত, অখণ্ড। জানো, অটিজম কোনো রোগ নয়, কোনো প্রতিবন্ধকতাও নয়। প্রতিবন্ধকতা কেবল ভাবনায়। সন্তানের সমস্ত খারাপের দায়ভার নিয়ে তোমার কবিতা স্পৃষ্ট প্রতিটি পাথরে তোমার পুরনো প্রেমিকার আবেগের সঙ্গে এক অটিস্টিক মায়ের কান্না জমা আছে। দেখেছ কি? তুমি বলতে কবিদের চির দুঃখী হতে হয়, কিন্তু কবি, আমি তো কবি নই। দুঃখের অনন্ত চৈতন্য ডাকছে আমাকে। আমি কি ছন্দ ছাড়তে পারি? এখন আমার সর্বোচ্চ অভিমান সতীন সুলভ কবিতার জন্যই বরাদ্দ। বুঝেছি সাময়িক সমঝোতার আরেক নাম সংসার, আর সংসার একটা কল্পনাহীন মহাকাব্য। সময় চাইছে না আর সময়ের অপচয়। আজ আমি কোনো বেকার কবির প্রেমিকা নই, কোনো প্রতিষ্ঠিত কবির বউ নই, শুধু এক অটিস্টিক শিশুর মা, নির্বাক ছন্দের একমাত্র আশ্রয়। বৃষ্টি ধুচ্ছে সোনাঝুরি খোয়ায়, বাউল বাঁশি খাচ্ছে ফুসফুস। বৃষ্টি পড়ে প্রফুল্ল সরকার স্ট্রিটে, উতলা মন তবুও উজবুক। তোমার বৃষ্টি ভেজা কবিতারা যখন বাবুই বাসার বৈঠকি আড্ডায়, জল ভরা মেঘেরা রেটিনায় ঘুরপাক খায়, আমি হেরে যাই, আমি ভেসে যাই প্রতিনিয়ত তোমার কবিতার কাছে। তুমি কি কখনো আমার কাছে আসো? আমি আসি রোজ রাতে প্রাচীন পিয়ারা পাতার কাছে। ঝিঝি মেশানো অন্ধকার, মহানিষ্ক্রমণ, বন্ধক রাখি বল্গাবিহীন কাব্য আমার। জানো উর্মি, আকাশ মেপে মেঘ নামলে বুকের ভেতর করছি কাঁদে একা। তুমি তখন ছন্দ ভেজা শরীর, তবু তুমি প্রবীণ প্রেমিকা। জেগেছে জগৎ জানি অশনি অঙ্কে, বদলে গেছে বাদলামে মাতৃ পরিচয়ে। শূন্যের যূথবদ্ধ সত্য সন্ধান। তৎকালীন তাচ্ছিল্যের কবিতাগুলোকে সবাই প্রেমের কবিতা বলে আদিখ্যাতা দেখায়। আমার কলমের এখন কি প্রেমের কবিতা পায়? বদলে যাওয়া পরিস্থিতিতে আজও অবিকল আছে অষ্টাদশের অনুভূতি। আমি পুরনো প্রেমিকই আছি,
শুধু পিতৃসত্তা পারছি না এড়াতে। অনুতাপের থেকে বেশি তাপ কি মহাকাশে আছে? অনুশোচনার চেয়ে বড় পরাজয় কি হয়? আমার যাবতীয় যন্ত্রণার কান্না কান্না সুখ কলম দেখেছে। তোমার যন্ত্রণার আড়াল দিতে গিয়ে ব্যর্থ হয়ে বিপরীতে হেঁটেছি। উলঙ্গ হয়ে গেছে কাব্যরীতি, ব্যঞ্জনা ভিক্ষে করি ভীষ্মের পায়ে। শব্দহীন পাখিদের ডানায় যেমন কাব্যিক ক্লান্তি থাকে, তেমনই তুমি। তোমার ঠোঁটের নিরন্তর প্রচেষ্টা নির্বাক ছন্দের মুখে অক্ষর বসাও। তুমি এক অটিস্টিক শিশুর মা, মহাকালের শ্রেষ্ঠ সাধক তুমি। সামাজিক সরলীকরণে শিশুর সমস্ত খারাপের দায় তোমার উপর। তোমার ঠোঁট চাপা কান্না জমে আছে খরস্রোতা পাথরের শিরায় শিরায়। তোমার অভিমান মিশে থাকে লজ্জাবতীর পাতায় পাতায়। কলমেও আছে আবহমান আকাঙ্ক্ষা। নতুন ছন্দ করো অক্ষরের অবক্ষয়ে। প্রতিরোধ নয়, প্রতিবিধান হোক মানসিক প্রতিবন্ধকতার। প্রবীণ বিধাতার পরিচিত প্রবাদে, কুর্বন্নেবেখ কর্মাণি জিজীবিষৎ শতং সমাহ। ছন্দে আঁকা বৃষ্টি পড়ছে দূরে, ছন্ন ছাড়া চিন্তা কাটছে নখ। বৃষ্টি পড়ে শ্রীনিকেতন রোডে, জল থই থই কর্মমুখর চোখ। আমি পুড়ে যাই তোমার প্রত্যয়ে, আমি নিভে যাই তোমার সাত্ত্বিক সাধনায়। তোমার ছন্দ সাধনা অনিশ্চয়ের সাধনা, আত্মদহনের সাধনা, আত্মত্যাগের সাধনা। আমি পরাজিত হই রোজ তোমার ত্রিবেণী তপস্যার কাছে। পেয়ারা পাতারা জানে কবিরা কখনো শুঁয়োপোকা ধরতে শেখেনি। রঙিন পাখনায় তাদের যত আকর্ষণ। উর্মি, আমি কোনো কবি নই, অংশত তোমার প্রবীণ প্রেমিক। আমার সামান্য শর্তহীন সুখ সেই সোনা ঝুড়ির নিচে আজও কিছুটা বেঁচে বর্তে আছে। তোমার ভাষা আন্দোলনে উপপাদ্যের উপেক্ষা সয়ে আমাকে উপযোগী করে নিও। আমাদের সংসার ব্যঞ্জনাবিহীন মহাকাব্য। আমাদের যৌথ চেতনায় দুরন্ত কোনো সুপার স্পেশাল ট্রেন নয়, দুরন্ত একটা অ্যাম্বুলেন্স পরিষেবা। লোকনাথ কোনো অবতার টবতার নয়, লোকনাথ একটা হোটেলের নাম। তুমি তো জানো কবি, কান্না থেকেই কবিতার জন্ম। দুঃখ পাতানো শ্লোকাংশের অনুবাদে মেতেছে কলির ক্রঞ্চ। কান্নার কি শুধুই কাজল মোছার দায়? পাথুরে প্রেম ফিরে পেতে মানুষ কেন তবে নদীর কাছে যায়? বুঝেছ নিশ্চিত? ইক্কা দোক্কা জৈবিক আবেদনে পথের পাথরে পড়ে সংসার নামা। বজ্রবিদ্যুতের বরাদ্দ রসায়নে আভিধানিক অভিযোজন মেনে বিশ্বের সমস্ত বাঁশিওয়ালার রাগ রাগিনী রিখটার স্কেলে বাঁধা। দুঃখ নিছক দুঃখ নয়, ভবঘুরে ভাগ্যের নিরাপদ আশ্রয়। দুঃখ নিত্য, অনিত্য অনুশোচনা। মরণশীল মানুষ যেমন সত্য, ঠিক ততটাই সত্য অজানা। দুঃখী না হলে জগৎ চিনবে না। মানুষ মাত্রেই দুঃখী হতে হয়, তাছাড়া তো ঈশ্বরেরই পরাজয়।
কবি, তুমি ধুলোমাখা শব্দ সাজাও, কীটের কষ্ট দেখে শেখো, কি পুণ্যময় পূর্ণ মানব জন্ম। উর্মি, দেখো, তোমার থেকেও কষ্টে থাকে যে বসুধারা, যেন সেই তোমার স্থায়ী অন্তরা। আমিও বাঁচি আবহমান রহস্যের সাধনায়, রহস্য ছাড়া জগৎ অচল, দশমিকের রহস্য খুঁজছে ভগ্নাংশ। ভিড় করে আসে ছেঁড়া ছেঁড়া মেঘ বস্তুবাদের বিশ্বাসে, রূপশালী মাঠ প্রপঞ্চের প্রতীক, ব্যঞ্জনাবিহীন সংকেতে। বৃষ্টি ভেজা কুর্চির হাসি দেখে চিৎকার করে বৃষ্টি চঞ্চল চাতক, যেন পৃথিবীর প্রত্যেকেই শুধু সাধক, সাধক, শুধু সাধক, সাধক।